তো হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর আমি খুব খুব ভালো আছি। তো আজকে আই বসে নতুন একটা মিনি ভিডিও, কারণ আজকে যাইতেছি আমি সাইকেল ওয়াটারফল ঘুরাত। আর আমার সাথে আছে আমার কিছু বড় বাইক বন্ধুরা। তো আমরা বাইক দিয়ে আইসি, আর এখানে পুলিশের লেগে সবাই লাইমে গেছে, কারণ তিনজন করে আমরা একটা বাইক দিয়ে আইসি। তিনটা বাইকের ভিতরে আমরা 9 জন আইসি, অনেক কষ্ট মষ্ট গেছি, কিন্তু মজা হয়েছে, অনেক মজা হয়েছে। সবাই একসাথে গেছি, বড় বড় লোকেরা। এবার আই বসছি সাইকেল যে মেইন যেখানে বাইকটা থুয়ে হাঁটন লাগবো, এবার শুরু করেছি হাঁটতে। আজকে অনেকই ভিড়। আর আজকে তো বন্ধুরা আমরা সাইকেল নিচটা যেতাম না, তাই আরেকখানে উপর জায়গাটা যেখানে ভিতরে যাওয়ার আর নিষেধ বেড়া ওরা, তো আমরা গেছি রিক্স লইয়া সেটা। তো নিচে তো অনেকবারে যাই, তো নিচে ওই না একবার উপরেই যাই অনেক রিক্স লইয়া। তো সবাই গেছি গিয়া দেখি না নিচের থেকে, নিচে তো অনেকবার দেখছি, কিন্তু এখানে অনেক সুন্দর। তো সবাই এখানে ফটো শুট উঠলাম, আর আমাদের সোনাদা লিয়া গেছিলো ক্যামেরা। তো এখানে ফটো শুট উঠতে স্নান টান করে আয়া পড়ছি আমরা নিচেও স্নান করছি, কিন্তু ভিডিওটা করছি না। তো সবাই এখানে ফটো তুলতে বিজি, আমার ক্যামেরা আনছে, সবাই তো ফটো উঠবোই। আর বন্ধুরা ভিডিওটা অদূরই, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর ইউটিউব থেকে যারা সাবস্ক্রাইব প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। টাটা।